এই সরকার যদি ইসলামী ব্যাংক যদি রক্ষা করতে ব্যর্থ হয় তাহলে এদের পতন ঘন্টা এখান থেকেই শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। অনেকে বলেন ইসলামী ব্যাংক যারা আন্দোলন করে তারা গ্রাহক না। আমরা গ্রাহক হিসাবেই আজকের এই ময়দানে এসেছি। আমরা আমাদের সকল দেশের গোটা দেশের নাগরিকদের কাছে আমরা পরিষ্কার করে বলতে চাই, আমরা যারা গ্রাহক আছি আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসলামী ব্যাংক যদি কোনোভাবে যদি বেদখল হয়ে যায়, তাহলে এই ইসলামী ব্যাংক যদি কোনোভাবে বেদখল হয়ে যায়, আমরা আমাদের জীবন দিয়ে রক্ত দিয়ে তারপর ইসলামী ব্যাংক আমরা রক্ষা করব। এবং এই সরকার যদি ইসলামী ব্যাংক যদি রক্ষা করতে ব্যর্থ হয় তাহলে এদের পতন ঘন্টা এখান থেকেই শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ।